আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে তৈরি করব আলু বিরিয়ানি, একেবারে নিরামিষ আলু বিরিয়ানি। এর জন্য কি কি লাগছে সেটা বলে দিই। কাজু কিশমিশ লাগছে, আর ছোট শিশিতে ওটা হচ্ছে মিঠা আতর, লবঙ্গ, দারচিনি, ছোট এলাচ, বড় এলাচ, আর কেওড়ার জল আর গোলাপ জল। আর এছাড়া আলু লাগছে। আলুটা আমি যেটা কষে মতো নেবো সেটার জন্য লাগছে টমেটো, গোটা জিরে, রসুন, আদা আর লঙ্কা। এটা হচ্ছে জাফরান। কালারটার জন্য যে জাফরান লাগে, জাফরানটা আমি ভিজিয়ে রেখেছি। আর এই প্রথমে উপকরণ বলতে এগুলো লাগছে। আর এছাড়া লাগছে চাল লাগবে, বাসমতি চাল, সেটা আমি 300 গ্রামের মতো নিচ্ছি। আগে এই উপকরণগুলো নিয়ে নিলে আমাদের সুবিধা হবে, একেবারে আমি গুছিয়ে নিয়ে করলে আমারও সুবিধা হবে। পরপর স্টেপ বাই স্টেপ কীভাবে করছি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আর করে দেখবেন একেবারে রেস্টুরেন্টের মতো, মানে গন্ধ তো হবে আর দেখতেও তাই হবে। আর যদি বাড়িতে ছোট বাচ্চাও থাকে তাদেরও যদি দেন, দেখবেন খেয়ে তারা ভীষণ খুশি হবে। আর অল্প তেলে দিয়ে করা, যার জন্য ওদেরও কোনো আর কি কষ্ট বা ক্ষতিও কিছু হবে না। আর একেবারে হাতের কাছে যে যে জিনিসগুলো থাকে সেইগুলোই। আর এটা ওই আলুর জন্য এই পেস্টটা তৈরি করতে হবে। এই পেস্টটা তৈরি মিক্সারে দিয়ে পেস্টটা করে নিতে হবে। আর এর বাইরে আর কোনো জিনিস লাগছে না, শুধু চাল লাগছে আর একটু সাদা তেল লাগবে, অল্প একটু সাদা তেল। আর আগে থেকে আমি ভিজিয়ে রেখেছি, আধ ঘন্টা আগে আমি চালটা, বাসমতি চালটা আমি ভিজিয়ে রেখেছি। এবার এই জলটা একটু বেশি পরিমাণে দিয়েছি। জলটা একটু গরম হওয়ার পর এতে গোটা তেজপাতা, দারচিনির একটা টুকরো দেবো, আর ছোট এলাচ দেবো, আর লবঙ্গ 4-5টার মতো লবঙ্গ দিলেই হবে। দিয়ে দেখুন এইভাবে দিয়ে দিলে সুবিধা হবে। আর এই যে ছোট এলাচটা দিলাম যাতে আমার গন্ধটাও ভীষণ বেরোবে। যখন চালটা সেদ্ধ হবে চালের মধ্যে আর কাজু কিশমিশটাও দিয়ে দেবো, তাহলে ওগুলো একেবারে সেদ্ধ হয়ে যাবে। জলটা কিন্তু দেখুন একটু একটু ফুটফুট ফুটফুট উঠেছে, একটু গরম হচ্ছে। আর একটু সাদা তেল দিয়ে দেবো, তাহলে ভাতটাও একেবারে ঝুরঝুরে থাকবে। এইভাবে একবার করে দেখবেন, খুব ভালো হবে। আর যারা নতুন, আর এটা নুন দিচ্ছে, আর যারা নতুন করছে তাদের পক্ষেও এটা একেবারে ইজি একটা উপায়, কোনো অসুবিধাই হবে না। আর এবার আমি চালটা দিয়ে দেবো। ভিজিয়ে রাখা ছিল চালটা, আধ ঘন্টার মতো ভিজিয়ে রাখলে চালটা খুব সুবিধা হয়। আর চালটা সেদ্ধ করার সময় একটু দেখতে হবে যেন চালটা পুরো না সেদ্ধ হয়, কেননা দমে তো দিতে হবে, সেই জন্য অন্তত একটু শক্ত যাতে থাকে, গোটা গোটা হয়ে থাকে, নয়তো আর কি ডেলা হয়ে যায় ভাতটা। সেই জন্য চালটা সেদ্ধ করার সময় জলটাও দেখুন আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, যাতে সুবিধা হয়, ভাতটা করতেও সুবিধা হয়, আর ভাতটাও বেশ ঝরঝরে থাকবে। আর একটু লো ফ্লেমে করলে, যেহেতু জলটা আমি গরম অবস্থায় চালটা দিয়েছি, এই জন্য যদি আমি একটু লো ফ্লেমে করি তাহলে খুব ভালো সেদ্ধও হবে, আবার একটু শক্তও থাকবে, একেবারে গলেও যাবে না। এইভাবে মিনিট 10 মতো সেদ্ধ করলেই হয়ে যায়, বেশিক্ষণ লাগে না। এবার এটাকে আমি চাপা দিয়ে দেবো। আগে একটু নেড়ে নিতে হচ্ছে, কেননা নেড়ে নিলে যে মশলাগুলোর এটাও গন্ধটাও যাবে। আর শুধু তাই না, চালের তলাটাও একদম পরিষ্কার। এই যে একটু শক্ত অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি, যাতে ভাতটাও একেবারে ঝুরঝুরে থাকে। আর এখানে ওই আলুর যে এটা করব কষা টাইপের, সেটার জন্য প্রথমে আমি তেল নিয়েছি, অল্প তেল নিয়েছি, তাতে দুটো তেজপাতা আর একটু জিরে ফোড়ন দিয়েছি। আর গোটা গরম মশলা হিসাবে যেগুলো থাকে সেটা দিচ্ছি, ছোট এলাচ দিয়েছি, লবঙ্গ দিয়েছি, আর দারচিনির একটা টুকরো দিয়েছি, যাতে সেন্টটাও আসে। আর এছাড়াও আমি বিরিয়ানি মশলা নিয়েও একটা করব ভিডিও, অবশ্যই দেখবেন। বিরিয়ানির মশলা বাইরে থেকে না কিনে যদি আমরা বাড়িতে তৈরি করে নিতে পারি, সেটা অনেকটা সুন্দর হয়, এত সুন্দর গন্ধটা বেরোবে একেবারে দোকানের মতো। আর এছাড়া চিকেন বিরিয়ানি নিয়েও আমার একটা ভিডিও করা আছে, পারলে দেখে নিতে পারেন। আর অল্প তেলে যদি আমরা করি, সেটা বাচ্চা থেকে বয়স্ক যে কেউ থাকলে তাদেরও তো খেতে ইচ্ছা করে, কোনো অসুবিধাই হয় না, তাদেরও আমরা নিশ্চিন্ত হয়ে দিতে পারি। এই যে আলুগুলো একটু বড় সাইজ কেটেছি, এবার আলুগুলোকে দিয়ে দেবো, দিয়ে একটু হালকা করে নাড়তে হবে, যাতে আলুগুলো একটু লাল লাল হয়ে ভাজা হয়। আর আমি কিন্তু এর মধ্যে এই যে আলুর তরকারিটা করছি বা আলু কষাটা করছি, এর মধ্যে কিন্তু একটু শুকনো লঙ্কা দিইনি, যেহেতু আমি বলছি বাচ্চা বা বয়স্ক সবাই যাতে নিশ্চিন্তে খেতে পারে, সেই জন্য। আর এই যে পেস্টটা যেইগুলো রেখেছিলাম, টমেটো, আদা, রসুন
আর কাঁচা লঙ্কা আর গোটা জিরে ছিল, সেইটার পেস্টটা করে নিয়েছি। এবার এই পেস্টটা দিয়ে আস্তে আস্তে আমি কষতে থাকবো, যতক্ষণ একেবারে আলুর গায়ে না লেগে যাচ্ছে মশলাগুলো, ততক্ষণ পর্যন্ত আস্তে আস্তে কষতে হবে। এইভাবে কষাটা দেখুন আস্তে আস্তে পুরো গায়ে লেগে গেছে। এবার অল্প একটু নুন দেব আর একটু হলুদ দেব। আর যেহেতু মশলাতে আমার বাকি জিরে দেয়া আছে, সেই জন্য আর কিচ্ছু দেব না। আর একটুখানি বিরিয়ানি মশলাও এতে দিয়ে দিলে, একে গোটা এটা দিয়েছি গরম মশলা, আর এর সঙ্গে অল্প একটু বিরিয়ানি মশলা দিয়ে দিতে হবে। আর যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম অল্প তেলে বা বাচ্চা বা বয়স্কদেরও খাওয়ানো যাবে, আর সুস্বাদুও হবে। এরকম রান্নার রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই যে আমি এর যেটাতে ভাতটা সেদ্ধ করেছি চালটা, সেটাতেই আমি একটু সাদা তেল দিয়ে মাখিয়ে নেব, যাতে তলাটায় না আটকে যায়, যেহেতু দমে বসাতে হবে। আর ওই যে গ্রেভিটা আছে, গ্রেভিটা দিয়ে হালকা করে নিচে একটা লেয়ার করে নেব, তাহলে নিচে যে আমি চালের লেয়ারটা দিচ্ছি, ভাতের লেয়ারটা দিচ্ছি, সেই ভাতের লেয়ারটা যাতে মশলাটা ঢোকে। এইভাবে ভাতের দেখুন ভাতটা একেবারে ঝুরঝুরে আছে, ভাতটাকে হালকা করে লেয়ারে যখন দেব হালকা করে চাড়িয়ে দিতে হবে। ছড়িয়ে ছড়িয়ে দিলে হাতা দিয়ে করা যায়, আবার হাতে করে করলেও অনেকটা সুবিধা হয়। আর যখন লেয়ারে দেব তখন এইভাবে তিন দিকে আমি 3টে করে আলু দিচ্ছি আমার সুবিধার জন্য, যাতে আর কি লেয়ারটা দিতেও সুবিধা হয়। আর অল্প করে গ্রেভি হালকা করে ছড়িয়ে দিতে হবে। আর যেহেতু আমি নিরামিষ করছি তাই পেঁয়াজের বেরেস্তার দরকার নেই, শুধু বিরিয়ানি মশলা আর কেওড়ার জল, গোলাপ জলটা দিতে হবে। দেখুন আর একটা লেয়ার দিচ্ছি, একটা লেয়ারের পর আর একটা লেয়ার দিয়ে এভাবে পরপর লেয়ার দিতে হবে। বিরিয়ানি মশলা, গোলাপ জল, কেওড়ার জলটা দিয়ে দিতে হবে। দেওয়ার পরে একেবারে লাস্টে আমি একটু ওই জাফরানের জল, আর ওই দিকে জাফরান যে ভেজানোটা ছিল, জাফরানটা দুধেতে ভেজানো, আর দেব গোলাপ জল আর মিঠা আতর দিয়ে, এই যে আটা যেভাবে রুটি করি সেই রুটি করার মতো আটা এইভাবে দিয়ে চেপে দিয়ে এই যে দমে বসিয়ে দিয়েছি। একটা তাওয়া বা ফ্রাই প্যান যাই থাকুক তার উপরে দিয়ে 8 ঘন্টার মতো করতে হবে। দিলেই দেখুন একেবারে বিরিয়ানির গন্ধ এত সুন্দর বেরোবে, দেখবেন করে এইভাবে। আর রঙটা তো একেবারে, এটা যে নিরামিষ বিরিয়ানি মনেই হবে না। মানে চিকেন বিরিয়ানি অনেক সময় আমরা খেতে পারি না, হয়তো কোনো বার না খেতে নেই, আর কি নিরামিষ খেতে হবে, সেই দিন করে দেখবেন একেবারে খেয়ে মানে জিভে জল আনা স্বাদটা আসবে। আর যদি অবশ্যই ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন। আর দেখুন এই আলুটা একেবারে সেদ্ধ হয়েছে,